নমস্কার, আমরা টাটা ফার্মা থেকে চলে এসেছি আপনার জন্য স্পেশাল ডিশ ওয়াশার উপরে স্পেশাল অফার নিয়ে। যেমন অ্যাভেলেবেল বলতে পেয়ে যাচ্ছেন আপনি, এদিকে আপনি বসে রাখলে ডিশ ওয়াশার পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে আপনি এলজি আছে, আইপি আছে এবং ইলেকট্রক্সও অ্যাভেলেবেল আছে। ইলেকট্রক্সটা আপনি একসাথে দেখে নিতে পারেন। এই একটা মডেল পেয়ে যাচ্ছে, এটা 3 রেকের মধ্যে আছে। 14 প্লেটের 3 রেকের ডিশ ওয়াশার পেয়ে যাচ্ছেন। আর এবং এটা ফিচার্স বলতে এদিকে এই ফিচার্স পেয়ে যাচ্ছেন আপনি, এআই আছে এবং আলাদা আলাদা আপনি অনেক আপনি ওয়াশ করার মধ্যে অ্যাভেলেবেল আছে। আর প্রাইস বলতে মোটামুটি এটা যা আপনার প্রাইস আছে, প্রাইসের থেকে আপ টু 50% ডিসকাউন্টও অ্যাভেলেবেল আছে। এবং ওয়ারেন্টি বলতে 2 বছরের কমপ্লিমেন্টেশন ওয়ারেন্টি পাচ্ছেন এবং অফার বলতে নর্মাল প্রাইসও পাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে কার্ড অফার বা ডিফারেন্ট আপনার অফার অ্যাভেলেবেল আছে। অবশ্যই আবার ভিজিট করবেন, দেখে যাবেন ডিশ ওয়াশার। ঠিক আছে।